তোমাদের আর কি কি কিনে দিব বলো, তোমাদের আর কি কি কিনে দিব, তারপরে তো ভালো করে কফি বানাতে পারবো। কি বলেন বস? মানুষ খালি বলে ভাই আপনি একটু বাইরে দিয়ে যেয়ে এটা ঢুকে দেন। মানুষ খালি কফি শপ খুলতে চায়, কফি শপ খুলে কফির ব্যবসা এত ইজি না। দেখেন তো এবার এদের মাথায় অনেক বুদ্ধি। দেখো এই লম্বা দেখো বাংলাদেশের গুলা কাটা লাগে, এটা প্রেস করলে খুলে যাবে। ইউরোপিয়ানরা এই কারণেই আমাদের থেকে আসে। কফি সম্পর্কে অনেক ভালো। আমাদের বাংলাদেশে যেমন চা সম্পর্কে ভালো আইডিয়া। দেখছো এটা হচ্ছে একটা মেনু, এটা বেসিক্যালি হচ্ছে হলো ইসের জন্য, আমাদের সিঙ্গেল অরিজিনের জন্য। সবাই খালি স্ক্রুতে লাগাই যাবে, স্ক্রু আছে না? ওটা দেন তো, প্যাকেটটা দেন, এটা নিচেরটা দেন, এই লাড্ডুটা দেন আর এটা দেন। হাতটা চেষ্টা একটু বড়টা। এটা কি যে উপরে রাবার রাবার সহ ওইটা। ইয়েস, দেখেন নাকি বস, এটা যেভাবে ধরবে না আপনি বুঝে লাগেন না? এই যে এখানে দেখে বক্সে এই জিনিসটা বহুত কাজে। হ্যাঁ একদম ভিতরে এগুলো। আর আমাদের সিঙ্গেল অরিজিন না, হ্যাঁ সিঙ্গেল অরিজিন তো মনে করেন যে আপনার আমি তো 3টা অরিজিন ইউজ করবো, বুঝছেন? 3টা অরিজিন ইউজ করবো, সো এটা আমার লাগবে, নাহলে একটার সাথে আরেকটা তো মিক্স হয়ে যাবে। কিসের শর্ট নেন? শর্ট লাগবে স্টার বুঝছো? এটা এখন তোমাকে আমি জিনিসটা বুঝাই। হ্যাঁ এটার মধ্যে হচ্ছিল মাপবা কফি, একটা ওয়েটিং স্কেল এখানে দিবা, ঠিক আছে? তোমরা কফি মাপবা, মাপার পরে এটার মধ্যে গ্রাইন্ডিং করে দিবা। মানে আমার 18 গ্রাম কফি বা যে গ্রাম কফি না, এটাই গ্রাইন্ড হবে শুধু। হ্যাঁ এই যে এখানে যে স্কেলে রাখবা, ঠিক আছে? এখানে রাখবা, প্রেস করলে এটার মধ্যে দিবা, বুঝছো? নিয়ে তারপর কি করতে হবে এটারে, বুঝছো? দিয়ে তারপর বসে মিশে দিয়ে যাবো। একসাথে দুটো ধরে ডুবে দিতে হবে। মানে পুরা পুশ করে যতটুকু কফি বেন সবটুকু বের করা যাবে। এটা প্রপারলি লাগে না, এটা হালকা লেগে থাকে। ফাঁকা থাকলে তো বাতাস বের হয়ে যাবে। বুঝলো না? মানে এটা উল্টা লাগেছে সামনে না, এটা আরও উপরে থাকবে, এটা থাকবে নিচে, এটা থাকবে উপরে।